অনেক দিন পর আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। অনেক দিন হয়ে গিয়েছে আমি কোনো ভিডিও দিই না। আমি আজকে বৃষ্টিতে ভিজবো, ঘুরবো আর আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করব। সুন্দর একটা জায়গায় এসেছি আর আশেপাশের নেচারটা অনেক বেশি সুন্দর। এখন কিন্তু মোটামুটি ঠান্ডা পড়ে। নেচার আমাকে অনেক বেশি টানে। আমি যখনই ঘুরতে যাই বেশিরভাগ সময় নেচারকেই ক্যাপচার করি। আমি নিজের থেকে বেশি নেচারটাকে ভিডিও করি আর এটা আমার কাছে একটা স্মৃতির মতো। আশা করি আপনাদের ভালো লাগবে। যারা নেচার পছন্দ করেন বা গাছপালা পছন্দ করেন সবার আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে। বৃষ্টির ভিতরে চা খেতে কার না ভালো লাগে, তাই গরম গরম চা আর বৃষ্টি আমি অনেক বেশি এনজয় করছিলাম। আমার ফ্রেন্ড আর আমার প্ল্যানই ছিল আজকে আমরা বৃষ্টিতে ভিজবো আর অনেক ঘোরাঘুরি করব। এত বৃষ্টি হবে সেটা আমরা বুঝতে পারিনি, ভেবেছিলাম বৃষ্টিটা হয়তো কমে যাবে, কিন্তু এক ফোঁটাও কমেনি। সারাক্ষণ ঘুরে ঘুরে বৃষ্টি পড়ছিল। এগুলো হচ্ছে অরেঞ্জ ট্রি, এগুলো বনসাই বলা যায়। অনেক ছোট ছোট কমলা ধরেছিল, আপনাদেরকে দেখা একটু, অনেক ছোট আর এটাকে ভাঙাও যাচ্ছিল না, এত ছোট। যাই হোক, ওয়েদারটা যে এত সুন্দর ছিল মানে কি বলবো, অনেক বেশি রিল্যাক্সিং। আমি জানি না আমার এই হাবিজাবি ভিডিওগুলো আপনাদের কেমন লাগে বা নেচারের ভিডিওগুলো কেমন লাগে। আমার কাছে তো এগুলো দেখতে, পরে বসে বসে দেখতে এত ভালো লাগে। যাই হোক, হাঁটতে হাঁটতে উপরের দিকে চলে এসেছি আর উপরে চলে এসে দেখলাম একটা গাছ, অনেক বড় একটা গাছ আর অনেকগুলো ফল ধরে আছে। ফলগুলো হচ্ছে পার্সিমন। আমি জানি না আপনারা চিনবেন কি না, জাপান বা চায়নার একটা বিখ্যাত ফল। আর এই ফলটা এখন বাংলাদেশেও মোটামুটি পাওয়া যায়, পার্সিমন নামে পাওয়া যায়। এটা কিছুটা গাবের মতন, বাট অনেক মিষ্টি, অনেক বেশি মিষ্টি, অনেক ফ্লেভারফুল। আমার কাছে এই ফলটা তো অনেক ভালো লাগে। এখনও সব ফল পাকেনি, কিছু কিছু পেকেছে। এখানে কিন্তু অনেক ফল ধরে যখনই ধরে। আর দেখতে পাচ্ছেন একটা ছোট গাছে কত ফল। বাংলাদেশে এটার প্রাইসটা অনেক বেশি, বাট এখানে মোটামুটি রিজনেবল। আর শীত প্রধান দেশে এই ফলটা বেশি পাওয়া যায়। যারা একবারও খেয়েছেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন পার্সিমনটা আপনাদের কেমন লেগেছে। আজকের যে ভিডিওটা সেটাতে বৃষ্টির দিনের একটা ফিল আপনারা পাবেন। ঘরে বসে বসে আশা করি আজকের ভিডিওটা আপনারা অনেক বেশি এনজয় করবেন। ছোটবেলায় দেখা যেত যখন দাদা বাড়ি যেতাম তখন বৃষ্টি হলে আম পড়েছে কিনা তা দেখতে যেতাম, অথবা কোনো ফল পড়েছে কিনা। আমার দাদা বাড়িতে আম গাছ আর জাম অনেক বেশি, তো বৃষ্টির টাইমে বা ঝড় হলে আম কুড়াতে যেতাম, অনেক মজা লাগতো। এই ফিলটা বোঝানো যাবে না। আর হচ্ছে জাম, যখন জামের টাইম থাকতো আর বৃষ্টি হতো পুরো জায়গাটা ভরে যেত। ছোট্ট একটা ওড়না নিয়ে যেতাম পকেটে করে, বা ওড়না দিয়ে কুড়িয়ে নিয়ে আসতাম। আমার দেখা যেত দাদা বাড়িতে ঈদের সময় বেশি যাওয়া হতো, তো কিছুটা সময়ের জন্য যাওয়া হতো 1-2 দিন। আর 1-2 দিন আমি শুধু বাইরে এরকম গাছপালা নিয়ে ঘোরাঘুরি করতাম। ইভেন আমি গাছের প্রতি এতটাই উইক ছিলাম, যে কোনো গাছ, সেটা কচু গাছ হোক আর যেই হোক, আমি সব কিছু তুলে এনে আমার বাড়িতে লাগাতাম। আর সবাই বকাবকি করতো যে এটা কি কচু গাছ কেউ ঘরে এনে লাগায় নাকি, বা উঠানে লাগায় কিনা। যাই হোক, এই ফুলগুলোর যে এত সুন্দর স্মেল, আমি যদি আপনাদেরকে একটু শেয়ার করতে পারতাম। আমি হাঁটছি, আমি জানি না আমি কোথায় যাব, আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম, লিটারেলি এত এক্সাইটেড। মানে বৃষ্টি প্লাস একদম গ্রিন একটা নেচার। আর বৃষ্টি যখন হয় গাছপালা একদম পরিষ্কার হয়ে যায়। আর এমনিতেও ইটালির ওয়েদার বা ইটালির সব কিছু অনেক বেশি পরিষ্কার গুছানো, তাই সবসময় ভালো লাগে। এই ফুলটা আমার এত ভালো লাগছিল, তাই ভাবলাম ছোট্ট একটা ক্লিপ নেই।
এখন আমি ভাবলাম যে আরেকটা গাছটার নিচ দিয়ে যাই বা একদম ভিতরে দিয়ে যাই। এই দেখুন ছোট্ট একটা গাছ কিন্তু কত ফল ধরে আছে। এই ফলগুলো একদম প্রপারভাবে পাকবে আর 1 মাস পর সবগুলো পেকে যাবে। ইভেন 1 থেকে 2 মাস পর মানে ডিসেম্বরের ফার্স্টের দিকে এই গাছগুলো একদম মরে যাবে, কিন্তু ফলগুলো একদম লাল হয়ে থাকবে। এই দেখুন পুরো একটা বড় একটা মাঠ বলা যায়। অনেক বৃষ্টি হচ্ছিল, অনেক বৃষ্টি, মানে লিটারালি আমার ছাতা ভেঙে যাচ্ছিল, এমন বৃষ্টি হচ্ছিল। বাট আমার কাছে তাও অনেক ভালো লাগছে। এই পার্কটাতে আমি আগেও অনেকবার এসেছি, বাট এরকম বৃষ্টির সময় কখনো আসা হয়নি। আজকের এক্সপিরিয়েন্সটা একদম অন্যরকম ছিল। আমি জাস্ট কি বলবো, বৃষ্টির সাথে সব কিছুই মনে হচ্ছিল ডিফারেন্ট হয়ে গিয়েছে। আর উপরে যাওয়া যেত, আর উপরে অনেক বড় পার্কটা, আসলে পুরো পার্কটা ঘুরে শেষ করতে অলমোস্ট 2 ঘন্টার মতন লাগবে, আরও বেশি লাগবে হেঁটে যদি ঘুরতে চান। আমি যে গতিতে হাঁটছিলাম আমি তো জীবনও এটা শেষ করতে পারবো না। আর এখন নর্মালি 6:30 থেকে 7টার মধ্যে এখানে বন্ধ হয়ে যায়, কারণ এখন খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। এখনও তো তাও 8টা 7টার দিকে সন্ধ্যা হয়, মানে রাত হয়। আর কিছুদিন পরে দেখা যাবে 4টার সময় রাত হয়ে যাবে এখানে। ওইটা আমার কাছে এত বিরক্ত লাগে। আমার কাছে রাতের থেকে বেশি দিনের নেচার বেশি ভালো লাগে। আর রাত হয়ে গেলে কিছুই দেখা যায় না, অনেক ঠান্ডা পড়ে, সো একটু ভালো লাগে না। এখন আমি চলে যাচ্ছি। ভাবলাম যে আরেকটা জায়গায় যাই। এখানে অনেক বৃষ্টি হচ্ছে, প্লাস সময়ও হয়ে গিয়েছে, বন্ধ হয়ে যাবে, তাই চলে যাচ্ছি। আজকের ভিডিওটা কেমন লেগেছে প্লিজ আমাকে জানাবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, আর চেষ্টা করব তাড়াতাড়ি ভিডিও দেওয়ার। সবাই আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।